আর মুখটাকে ঘোরাও দেখি, চোখটা দেখাও ভালোভাবে, চোখটা আমি দেখি, চোখটা জিরো পরের বাচ্চা, কিন্তু চোখটা যেন এখনই ফুটতে লেগেছে, চোখের দানা ভালো হবে বাচ্চা না। জিরো পরেই যদি এরকম হয় তাহলে বড় হলে আরও চোখের দানা ফুটবে। দানা বেঁধে দিচ্ছ? হ্যাঁ, বাচ্চার সাইজ খুব বড়। ঘোরাও দেখি, পাখান দেখি, পাঞ্জাগুলোতে নোংরা লেগে গেছে, খোপের ভিতর থাকে তো, ধরেছে। ঠিক আছে, ছাড়ো, বেশ এক নিচে রাখো, এখানে লম্বা একদম। ঠিক আছে, আসসালামু আলাইকুম বন্ধু। এই তো আমার ছোট বন্ধু, তারও আর একটা বন্ধু এসে গেছে, এই যে।